বছরের প্রথম স্নো। বাফেলোতে প্রচুর স্নো পড়লেও আমাদের অ্যামহার্স্টে অত্যন্ত কম পড়েছে, 2 ইঞ্চিরও কম বলা যায়। এখানকার অবস্থা এমন আপনারা দেখছেন এই মুহূর্তে। আর ফ্ল্যাগের উপরে এই পরিমাণ স্নো। সামনে আপনারা দেখছেন যে ইটের উপর সামান্য পরিমাণ স্নো পড়েছে আসলে। তো যদি একটু দেখাই, বেশি না। দৃশ্যগুলো কিন্তু খুবই ভালো, খুবই চমৎকার। ফুলের টবগুলোর উপরে যে স্নোটা পড়েছে, এই যে জুনি বাতিগুলো স্নোর নিচে চমৎকার দেখাচ্ছে। ঘরের কোণার জুনি বাতিগুলো অনেক চমৎকার দেখাচ্ছে। গাড়ির উপর দেখছেন আপনারা যে স্নো বেশি পড়েনি আসলে। গোলাপ গাছের উপরে যেই স্নো পড়েছে, আরেকটি গোলাপ গাছ ফুলের উপরে স্নো আসলে। এখানে পুরো গোলাপের কলির উপর যেটুকু স্নো পড়েছে, এখানেও গোলাপের কলিগুলোর উপরে যে পরিমাণ স্নো পড়েছে সেটি খুব বেশি নয়। তবে গাছের মধ্যে স্নোগুলো আটকে গেছে, সেটি অনেক চমৎকার দেখাচ্ছে আসলে। সকলকে ধন্যবাদ। বছরের প্রথম স্নো আসলে অনেক আনন্দদায়ক, কিন্তু যদি সেটি বেশি পড়ে অনেক কষ্টদায়ক। সকলকে শুভেচ্ছা।